সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল কম দুধ দিয়ে লম্বা সেমাই রান্নার রেসিপি। এই জন্য আমি লম্বা সেমাই ভেজে নিয়েছি হাফ কাপ পরিমাণে নারকেল এবং নিয়েছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা নিজেদের ইচ্ছে মতো দিবেন। এখানে আমি নিয়েছি হাফ কাপ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুইটা দারচিনি এবং দুইটা এলাচ। এখন আমি হাই ফ্লেমে কিছুক্ষণ জাল দিব। বলক আসার পরে জালটা মিডিয়াম লো আঁচে রাখতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি এবং কিশমিশ। দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বা বেশি দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেমাই। আলতো হাতে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদমতো লবণ এবং দিয়ে দিচ্ছি নারিকেল। খুব অল্প সময়ে অল্প দুধ দিয়ে তৈরি হয়ে গেল মজাদার লম্বা সেমাই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।